আমার সব খাদক বন্ধুরা এত রাতে কাশি কষাই তাদের এই আয়োজন, সাথে রুটি আছে অনেকগুলো, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। দেখেন এই যে মামা একবার খালি করে লাইছে, বন্ধু হিমেল পিছনে আছে, খায় সব লুটে আলতো হয়। এই যে নাম কি জানি, ড্রেসিং টেবিল আছে বন্ধু জহিরুল। ধন্যবাদ ছোট ভাই ফয়সাল সুন্দর আয়োজন করার জন্য। এই যে সাইপ্রাস প্রবাসী বন্ধু জাকির ব্যস্ত খাওয়াতে। এই যে আমাদের ব্যর্থ প্রেমিক, দুদিন নাকি গার্লফ্রেন্ডের বিয়ে হয়েছে, আলহামদুলিল্লাহ। চিলমুড়ে আছে চিলমুড়ে।